রোজিনাস ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা ব্যাকে দেখতে পাচ্ছেন শিকারী বন্ধু জালে মাছ রাখছেন। এটি হচ্ছে বাওনা পুকুর, চকগটু, সুগন্ধা, হুগলি। এখানে আজকে পাসের দ্বিতীয় দিন। আমি যেহেতু অন্য একটা জায়গায় গিয়েছিলাম, আমি এখান থেকে ফেরার পথে যেহেতু রুটে পড়ছে, আমি পুকুরটি একবার উঁকি মারলাম। আজকে সিট সংখ্যা সেরকম বেশি কিছু ছিল না, সব সিটেই মাছ পেয়েছিল। কেউ 12-14 কেজি, কেউ 15 কেজি, কেউ 20 কেজি। তবে আবারও বলছি, সিট সংখ্যা বেশি ছিল না, কিন্তু সবাই মাছ পেয়েছিলেন। হ্যাঁ, শিকারী বন্ধুরা হ্যাবক হারে খুশি হবেন, ব্যাপক খুশি হবেন। সেরকম 40-50 কেজি মাছ হয়তো কেউ পাননি, কিন্তু আমি যে কটি নেট দেখলাম, মানে সে কটি নেটে কেউ 12 কেজি, কেউ 15 কেজি, কেউ 20 কেজি মাছ ছিল। বড় মাছ কিছু ছিল না। মাছ যা ছিল 800 থেকে শুরু করে কেজি দেড়েকের মধ্যে মাছ ছিল। এর বেশি বড় মাছ আমি কিন্তু জালে সেইভাবে দেখতে পাইনি। তো আগামী দিনে কীরকম কি মাছ খাবে আমি জানি না। আগামী দিনে যদি মাছ খায় অবশ্যই ভালো লাগবে। মাছ খাওয়া না খাওয়া কোনোটাই আমার ওপর ডিপেন্ড করে না। আর এই পুকুরটি উইকলি পাস চলবে, রবিবার, বৃহস্পতিবার এবং শনিবার। এই সপ্তাহে 3 দিন পাস চলবে। আর আবারও বলছি, আগামী দিনে কীরকম কি মাছ খাবে সেটি আমি বলতে পারছি না। যদি মাছ খায় অবশ্যই ভালো লাগবে। আপনারা যারা যাবেন অবশ্যই ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপর যাবেন। আর যেহেতু আমি জাস্ট উঁকি মেরে চলে এসেছি, তাই মাছ ধরার ভিডিও আমি আজকে করতে পারিনি। মাছ ধরার ভিডিও বলতে আমি একটি গতকালকের মাছ ধরার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, মাছ খেলানোর। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আমি আপাতত বিদায় নিচ্ছি। পরের ভিডিওয় আমি আবার হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, যাবো তো, এখান থেকে হয়ে যাব। কিও দৌড়চ্ছে। কিও দৌড়চ্ছে মাছটা। ওর সঙ্গে লেগে ও কি মাছ রে ভাই? না না, বড় না, বড় মাছ। না না, তো সাদা কাপড়ে তো অসুবিধা নেই, কুটুক না, তুলে নিন। ও পায়ে লাগে নাকি? না না, ঠিক আছে। আরে ছোট মাছ হু হু করে চলে এলো। মনে সুখে খেলিয়ে নিচ্ছে, ওই জন্য এসেছিলাম একবার, একদম সকালে, তখন 7টাও বাজেনি। নিশ্চয়ই। হয়েছে কি না হয়নি কিছু খাওয়ার মতো? কিও দৌড়লো মাছটা, কোনো স্কোপ দিল না। হ্যাঁ, রুই মাছ দেখলাম রয়েছে। মালিক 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 ওইখানে বসে আছে, এইখানে আসো।